স্বাগতম পিকে সুইটসে। আজকে দেখানো হবে কিভাবে ডালপুরি তৈরি করা হয়। প্রথমে আমরা একটা পাত্রের মধ্যে 1 কেজি পরিমাণ ময়দা নিব। এই ময়দার মধ্যে আমরা 3টি উপকরণ দিব। একটা হচ্ছে লবণ, তারপর হচ্ছে খাবার তেল, যেটা আপনারা বাসায় যেটা ইউজ করেন কোনো সমস্যা নাই। আমরা হচ্ছে সয়াবিন তেল ব্যবহার করছি, এখানে সয়াবিন তেল যেটা সেটা আমরা ব্যবহার করছি। 1 কেজি ময়দার মধ্যে 10 গ্রাম লবণ, 200 গ্রাম সয়াবিন তেল, আর পরিমাণ মতো হচ্ছে পানি। এই যে সয়াবিন তেল দিচ্ছি, এরপরে আমরা পানি দিব। পানি পরিমাণ মতো মানে অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে বেশি পানি দেওয়া যাবে না, যেন আবার খামিরটা নরম না হয়ে যায়। এই জন্য অল্প করে পানি দিব, আর এটা মাখবো। অল্প করে পানি দিব, আবার মাখবো। এভাবে 2-3 বারে আপনারা যে বাসায় খামির করেন, এই খামির সেম খামির। এই খামির দিয়ে আপনারা 3টা রেসিপি করতে পারবেন। একটা হচ্ছে এই ডালপুরি, একটা হচ্ছে মোগলাই পরোটা, আর একটা হচ্ছে পরোটা, যে নর্মাল আমরা বাজারে পরোটা খাই সেই পরোটা। 3টা রেসিপি করতে পারবেন একটা খামির দিয়ে, এক খামির রেসিপি দিয়েই। এইভাবে আস্তে আস্তে নাড়বেন। এই যে একটু করে পানি দিবেন, একটু করে পানি দিবেন, আবার নাড়বেন, ভালোভাবে পেস্ট করবেন, তাহলে খামিরটা সুন্দর হবে। এভাবে অল্প করে নাড়বেন, আবার পানি দিবেন, নাড়বেন, পানি দিবেন। এইভাবে নাড়তে নাড়তে যতক্ষণ পর্যন্ত পানি ঠিক হয়ে যাবে না, ততক্ষণ পর্যন্ত আপনারা আর পানি দিবেন না। বাসায় যে খামির তৈরি করেন সেম এটা খামির। আর যার খামির যত সুন্দর হবে, তার পুরি পরোটা মোগলাই তত বেশি সুন্দর হবে। খামিরের উপরেই কিন্তু আসলে ওইটা ফুলে। খামিরটা যদি ভালো সুন্দর হয় তাহলে এটা ফুলবে, আর যদি খামির সুন্দর না হয় তাহলে ফুলবে না। আমাদের খামির মোটামুটি হয়ে গেছে। এই খামিরটার পরে আমরা একটা পেপার পলিথিন দিয়ে মুড়ে রাখবো, যেন কোনো বাতাস ঢুকতে না পারে। এই যে একটা পলিথিন কাগজ দিয়ে ভালোভাবে মুড়ে রাখবো 30 মিনিট। 30 মিনিট পর আমরা সেই খামির দিয়ে আমাদের আবার কাজ শুরু করে দিব। আপনারাও বাসায় 30 মিনিটের মতো একটা কাগজের মধ্যে মুড়ে রাখবেন, অথবা এটার যদি ঢাকা দিয়ে রাখতে পারেন যেন বাতাস না ঢুকতে পারে, এমন একটা সিস্টেমে এটা রাখবেন। দেন ইনাফ। 30 মিনিট পর আমরা আবার ফিরে আসলাম। এখন এই খামিরটা তুলে আমরা ডাইরেক্ট গুচি কাটবো। গুচি কাটবো মানে পুরিটা যেই সাইজের করব ওই ছোট ছোট একটা করে কাটবো। যে বল, যেটা বল হয়, ওই বলটাকে হোটেল ভাষায় গুচি বলা হয়। আমরা ছোট ছোট সাইজের পুরি তৈরি করি, তাই এই সাইজের তৈরি করতেছি, কাটতেছি। আপনারা যদি বড় সাইজের তৈরি করেন তাহলে অবশ্যই বড় বড় গুচি কাটবেন। এটা আপনার উপর নির্ভর করবে আপনি কত বড় সাইজের পুরি খাবেন। এই পুরির জন্য এখন ডাল তৈরি করতে হবে। ডাল যেই করব, এটা হচ্ছে খাঁটি যেই দেশি ডাল আছে, সেই দেশি ডালটা, বুটের ডাল। বুটের ডাল হচ্ছে যেই আধা ভাঙ্গা করা বুটের ডালটা বাজার থেকে আমরা কিনে নিয়ে আসছি। এই জন্য এটা পানি দিয়ে ধুবো 2-3 বার, কারণ পরিষ্কার ভালোভাবে করতে হবে। আপনারাও যদি বাজার থেকে কিনে আনেন অবশ্যই 2-3 বার পরিষ্কার করবেন। আর যদি বাড়ির হয় তাহলে তো অত বেশি পরিষ্কার করার দরকারও হয় না, তাও পরিষ্কার করা ভালো। আমরা 2-3 বার পরিষ্কার করছি। আর চুলোর মধ্যে কিন্তু একটা পানি গরম করতে দিছি, কারণ ওই পানির মধ্যে এই বুটটা সিদ্ধ করব। এই বুটের ডালটা হচ্ছে একটা পানির মধ্যে সিদ্ধ করব। পানিটা আমরা চুলোয় তুলে দিছি, পানিটা ওইদিক গরম হচ্ছে, আর এদিকে আমরা বুটটা ভালোভাবে পরিষ্কার করতেছি। আর এই বুটের ডালটা ভালোভাবে সিদ্ধ করতে হবে, যেন এটা ভালোভাবে বাটা যায়। এই চুলোর মধ্যে আমরা পানি দিছি। এখানে আমরা 2টি উপকরণ দেব, একটা হচ্ছে হলুদ, আর একটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ মিডিলে মিডিলে একটা করে কাটে দিব, যেন ওই মরিচের যেই ঝালটা আছে ওটা বের হয়ে যায়। এই যে কাঁচামরিচ আমরা মিডিলে মিডিলে কাটছি, আর অল্প পরিমাণ হলুদ দিব। হলুদ দেওয়ার কারণ হচ্ছে কি, এটা পরবর্তীতে আবার হলুদ দিব, যেন ওই বুটের যে ডালটা আছে এটা যেন হলুদ কালারের একবারে হয়ে যায়। আর পুরীর মধ্যে হলুদ কালার দেখতে সুন্দর, খেতেও অনেক সুন্দর সুস্বাদু। আর এটা ঢেকে দিব যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমাদের সিদ্ধ হয়ে গেছে, সময় অল্প করার জন্য আমরা এটা কেটে দিয়েছি। এখানে আপনার পানিটা ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পর এটা আমরা বাটবো। আপনারা যদি বাসায় এটা ব্লেন্ডারে বাটতে পারেন, আমরা এটা শিলবাটায় বাটবো। আমাদের শিলবাটায় বেশি ভালোই করে, শিলবাটার মধ্যে আমরা বাটবো। শিলবাটার মধ্যে
এইভাবে ধীরে ধীরে বাটতে হবে। এটা ফুললি একদম ফুলফিল বাটাও যাবে না, আবার হালকাও বাটা যাবে না। আপনারা যে পুরির মধ্যে খান ডালটা, সেই ডালটা যেমন, ওই ডালটা এখানে সেভাবে আপনারা হালকা করে বাটবেন। একবারে পেস্ট করা যাবে না। একবারে পেস্ট করলেও কোনো সমস্যা নেই, কারণ এটা আমরা ভাজার পরে পরে এটা ভালোভাবে করব, ভাজবো যেন ঝরঝরে হয়ে যায়। এরপরে আমরা একটা কড়াইয়ের মধ্যে এইভাবে তেল দিব, তেল দিয়ে চতুর্দিকে ছড়াই দিব যেন বুটটা না লেগে যায়। এরপরে আমরা এই বুটটা এখানে ঢেলে দিব। বুটটা ঢালার আগে এই তেলের মধ্যে আমরা আদা রসুন বাটা দিছি, তারপর মরিচ দিব আর হলুদ দিব, আর বুটটা দেওয়ার পরে সেখানে লবণ দিব পরিমাণ মতো। আপনারা বাসায় যেই মরিচ খান সেই পরিমাণ মতো মরিচ দিবেন, যেই তরকারিতে মরিচ দেয় সেই পরিমাণ, কারণ আমরা তো এটা অনেকটা রান্না করছি, এই জন্য সেভাবে আপনাদের ওই রান্না এটা দেওয়া সম্ভব না। আর আমি ডিটেলসে বর্ণনার মধ্যে লিখে দিব 1 কেজি বুটের ডালের জন্য কতটা পরিমাণ আপনার এইগুলো দিতে হবে। 1 কেজির পরিমাণ আমি জাস্ট এখানে দিতে পারবো, এর নিচে দেওয়া তো সম্ভব না, কারণ বাসায় যদি আপনারা রান্না করেন তাহলে আপনাদের পরিমাণ মতো আপনারা যেটুকু পছন্দ ততটুকু খাবেন। এরপরে আমরা এখন এখানে লবণ দিব হালকা। এটা এইভাবে বয়েল ধীরে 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 আপনাকে নাড়তে হবে, নাড়তে নাড়তে যতক্ষণ পর্যন্ত না এটা ঝরঝরে হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা নামা যাবে না। ঝরঝরে হওয়ার পর আমরা নামাবো, দেন আমরা যে পুরি তৈরি করছি পুরির গুচি ওইটার মধ্যে দিয়ে পুরি তৈরি করব। এই যে আমরা লবণ দিয়ে দিলাম, এখন লবণটা চতুর্দিকে মিক্স হবে। তেলের মধ্যে লবণটা দিলে একটু সমস্যা হয়তো, এই জন্য তেলের মধ্যে লবণটা দিই নেই। মোটামুটি আমাদের ডালটা হয়ে আসতেছে, আর বেশি সময় লাগবে না, একটুর মধ্যে হয়ে যাবে। আমাদের ডালটা মোটামুটি হয়ে গেছে। এখন এটা তুলে ঠান্ডা করে তারপর আমরা পুরির মধ্যে দিব। আর এটা চুলা থেকে নামার পরে এইভাবে আস্তে আস্তে করে আপনাদের চতুর্দিকে নেড়ে দিতে হবে যেন ঝরঝরে হয়। এই যে আমরা এখন এই যে যেই ডালপুরি তৈরি করব সেই ডালপুরির বলের মধ্যে অল্প পরিমাণ দিব। আপনারা দেখেন এখানে এই যে অল্প দিব, দিয়ে এটা বন্ধ করে দিয়ে সাইডে রেখে দিব। তারপরে আমরা ওইটা পুরি তৈরি করব। কড়াইয়ের মধ্যে আমরা পরিমাণ মতো তেল দিলাম। পরিমাণ মতো তেল হচ্ছে কেমন, যে আপনি যদি একটা পুরি তৈরি করেন ওই পুরিটা যেন তেলের মধ্যে ডুবে যায় সেই পরিমাণ তেল দিতে হবে। আমরা অনেকগুলো পুরি একসাথে ভাজি, এই জন্য আমরা তেলটা একটু বেশি দিই। এইভাবে আপনারা বেলবেন পুরি, কোনো সমস্যা নেই। বাংলাদেশে এমন কোনো লোক নাই যে পুরি খায় নাই, আমার মনে হয় আর কি, কারণ পুরি এমন একটা নাস্তা যেটা সবাই খেয়ে থাকে। আর আমাদের পিকে সুইটসের সাথে থাকলে আপনারা নিত্যদিনের অনেক রেসিপি পাবেন, নাস্তার রেসিপি। এভাবে একটা একটা করে পুরি আমরা তেলের মধ্যে ছাড়বো এবং একবারে ওগুলো তুলবো। আমাদের পুরি ছাড়া শেষ। এখন এগুলো চামচ দিয়ে উল্টায় উল্টায় দিতে হবে যখন ভাজা হয়ে যাবে এক সাইড। দেখুন গোটাগুলো একবারে বলের মতো ফুলছে, একবারে ফুলকো পুরি। আমাদের ভাজা হয়ে গেছে। আমাদের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিও সম্বন্ধে কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সাথে থাকবেন পিকে সুইটস। ধন্যবাদ।